এই যে দেখুন এই পাখিটি তার রিজিকের জন্য কত চেষ্টা করছে। এই জীবিত কাঁকড়াকে বারবার উপর থেকে নিচে ফেলছে, সে তাকে মেরে খাওয়ার জন্য চেষ্টা করতেছে। দেখুন কতবার সে উপর থেকে নিচে এই কাঁকড়াকে ফেলেছে, আবার কাঁকড়া তাকে কামড় দেওয়ার জন্য চেষ্টা করছে। একটা পাখি যদি এত চেষ্টা করতে পারে তার খাবারের জন্য, আর আমরা মানুষ হয়ে খাবারের জন্য একটু চেষ্টা করে হাঁফিয়ে উঠি এবং অভিযোগ করি আমার রিজিক নাই, আরও কত কথা বলি। তাই যতক্ষণ না রিজিক না আসবে চেষ্টা অব্যাহত রাখতে হবে। দেখুন অবশেষে পাখিটি কাঁকড়াকে মেরে খেতে সক্ষম হয়েছে। শেয়ার করে দিন এই ভিডিওটি বন্ধু।